এই মেলার অ্যাড্রেসটা একটু বলে দিন। এই মেলাটা হচ্ছে সল্টলেকে বিজে ব্লক 206 বাস স্ট্যান্ডের ঠিক বিপরীতে। বিপরীতেই মাঠে আর কি, তাই তো? হ্যাঁ, বিজে ব্লকের কমপ্লেক্সের মাঠেই। আচ্ছা, প্রত্যেক বছর এখানেই হয়। আচ্ছা, কতদিন থেকে কতদিন পর্যন্ত চলছে মেলাটা? এই মেলাটা চলবে আপনার আজকে থেকে শুরু হয়েছে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 25শে ডিসেম্বর অবধি চলবে। এন্ট্রি টাইমিংটা একটু বলে দিন। এন্ট্রি টাইমিংটা হচ্ছে দুপুর 3টে থেকে রাত 9টা। আচ্ছা আচ্ছা। আর এখানে এই মেলার বিশেষ আকর্ষণ কি আছে পাখিদের ক্ষেত্রে? দেখো, এখানে 180 প্রজাতির পাখি আছে, পায়রা আছে, যেগুলো একটা সময় লোকের কাছে খুব বিরল প্রজাতির মনে হতো। এখন কলকাতার অধিকাংশ বার্ড লাভার্সের ঘরে এটার প্রজনন হয়, ব্রিডিং হয়। তার থেকে যেরকম পাখির আমাদের একটা প্রজনন সংখ্যাও বেড়েছে এবং কিছু বহু ছেলেদের রোজগারও বেড়েছে। যারা এখন এই মুহূর্তে বহু ছেলে মেয়ে বেকার, তারা এই পাখি প্রজনন পদ্ধতিতে তাদের একটা প্রফেশন করে নিয়েছে। সেখান থেকে তাদের শখটাও কমপ্লিট হচ্ছে, তাদের একটা রোজগারও হচ্ছে। আর এখানকার যত পাখি এসছে কোথা থেকে এসছে? এখানে যত কটা পাখি দেখছো সবকটাই আমাদের কলকাতাতেই, কলকাতার বিভিন্ন জায়গায় তাদের প্রোডাকশন। আমাদের বাইরে থেকে কিছু আনতে হয় না, কলকাতাতেই বিভিন্ন ঘরে এদের প্রজনন হয়। তাদের থেকে যে বাচ্চাটা গ্রো আপ করে বড় হয়, সেগুলোই কালের নিয়মে আস্তে আস্তে বড় হয়ে বিভিন্ন শোতে, বিভিন্ন ইভেন্টে পার্টিসিপেট করে। আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ। আপনার নামটা একবার বলুন। আমার নাম রাজা দে, আমি এই অ্যাবলোর, যেটা অল বেঙ্গল বার্ড লাভার্স অর্গানাইজেশনের আমি সেক্রেটারি। আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ দাদা। আর সবাইকে একটু আরেকবার আসার জন্য অনুরোধ। আমি প্রত্যেককে অনুরোধ করব, কোভিড পিরিয়ডকে মাথায় রেখে, এখনও কোভিড আমাদের ছেড়ে চলে যায়নি। প্রপার প্রিকশন নিয়ে আপনারা আসুন, মুখে মাস্ক ব্যবহার করুন এবং আমাদের আজকের এই যে শোটা শুরু হয়েছে পাখি প্রদর্শনী 23 থেকে 25শে ডিসেম্বর, আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে। বিশেষ করে যেসব কচি কাচারা ঘরবন্দি হয়েছিল তাদের, আমার মনে হয় তাদের আরও বেশি ভালো লাগবে এবং আমন্ত্রণ রইল সকলের। ধন্যবাদ দাদা, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক ধন্যবাদ। থ্যাংক ইউ, থ্যাংক ইউ। দাদা আপনার নামটা একটু বলুন। বাচ্চু দে। আচ্ছা, আপনার কাছে এই মুহূর্তে তো কাকাতুয়া আছে। কি ভ্যারাইটি আছে? এটা মালাক্কান কাকাতুয়া, লাল ঝুটি। আচ্ছা, এটা কি কথা বলে? এ কথা বলে। আচ্ছা, একটু কথা বললাম কথা এমনি কথাই, এইসব চারিদিকে এইসব বাজছে, আচ্ছা, আচ্ছা। বাজছে তো ভয়ে যার জন্য জন্য। ডিস্টার্বে। ঘরে থাকলে আপনি পরিষ্কার কথা শুনতে পাবেন। আচ্ছা, আচ্ছা। হ্যালো বলবো, পাপা বলবে, ডাকবে, একদম আচ্ছা আচ্ছা, একদম সব কথা বলে। পুরো একদম টেম, উল্টে উল্টে। উল্টে। বয়স কত হয়েছে এটা? এটার বয়স 8.5 বছর।
খাওয়া দাওয়ার কি খাওয়া দাওয়া? খাবার দাবার ফল ছোলা ইম্পোর্টেড ফুড আছে একটা, সেটা দেওয়া হয়। মোটামুটি সব ধরনের খাবার? হ্যাঁ, সব ধরনের খাবার। আচ্ছা, একদম বেডেই থাকে আপনাদের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম আমার সঙ্গেই থাকে, বাড়িতেই ছাড়া থাকে। আচ্ছা আচ্ছা, থ্যাংক ইউ দাদা। উৎসব এরকম হলে পরে না, আমি তো মফস্বলের মেয়ে, আমাদের খড়দাতে খড়দা উৎসব খুবই পপুলার। মানে একটা সময় পরে পরবর্তীকালে বেলঘরিয়া উৎসব, পানিহাটি উৎসব শুরু হয়েছে। তো খড়দা উৎসবে আমার মনে আছে ছোটোবেলায় রাত থেকে এত সুন্দর প্রোগ্রাম হতো, মানে এমন কোনো ভারতবর্ষের এবং পশ্চিমবাংলার শিল্পীরা আসতেন না। মানে সেটা সংযুক্তা পানিগ্রাহী থেকে শুরু করে তোমার ভীমসেন যোশী, এদিকে কবির সুমন, তখন সুমন শুধু সুমন চট্টোপাধ্যায় ছিলেন, কবির সুমন হয়ে ওঠেন, সুমন নচিকেতার, মানে বিভিন্ন রকমের প্রোগ্রাম হতো। এদিকে চন্দ্রবিন্দু আসছে, এদিকে অঞ্জন দত্তের গান, তো একটা হই হই ব্যাপার হতো এক সপ্তাহ ধরে খরচা। তো এরকম আজকে একটা প্রোগ্রাম এসে আমার খুবই ছোটোবেলার কথা মনে পড়ছে। আর এই প্রোগ্রামগুলো মানে আমাদের বাংলার যে সংস্কৃতি, আমাদের বাংলার রীতি, এখন তো আস্তে আস্তে ভীষণ হিন্দি গান শোনা বা ইংরেজি গান শোনার কথা বলছি না, আস্তে আস্তে ভাষার ব্যবহার একটা অদ্ভুত একটা কালচার ঢুকে যাচ্ছে। সেটা আমার মনে হয় যে কালচার আমাদের ভারত ইতিহাসে বারবার করেই ঢুকেছে, বারবার করেই আমাদের রুচি সংস্কৃতির পরিবর্তন হয়েছে, কিন্তু সেটা কোনো অপসংস্কৃতি নয়, সেটা কোনো সংস্কৃতির অপব্যবহার নয়। সংস্কৃতির পরিবর্তন অনেক সময় হয়েছে যুগ যুগ ধরে, কিন্তু এখন এই ধরনের ব্যাপারটা এই জন্য মনে হয় যে খুব আমাদের ছোটোবেলায় আমাদের হয়তো 25শে বৈশাখ হতো, আমরা এক সপ্তাহ ধরে রিহার্সাল করতাম, সকালবেলা প্রভাত ফেরি হচ্ছে, পাড়ার দাদারা দিদিরা মিলে অনুষ্ঠান করাচ্ছে, নাটক হচ্ছে, একটা হই হই ব্যাপার হতো সবসময়। পুজোর সময় সৌমিত্র চ্যাটার্জি আসছেন, কবিতা পাঠ হচ্ছে একটা, কিন্তু এখন আমরা পরবর্তী প্রজন্ম না কিচ্ছু পেলো না। মানে নয় এদেরকে বাবা মারা মাল্টিপ্লেক্সে ঘোরাতে নিয়ে যায়, শপিং মলে নিয়ে যায়, হাতে ফোন ধরিয়ে দেয়, এছাড়া আর কিছুই নেই। প্রকৃতিকে ভালোবাসে, মানে আমরা যেভাবে যে গাছের সাথে প্রেম আমাদের, ঠিক আছে, গাছকে এবার এটা কি গাছ, ওটা কি গাছ, ওটা কি ফল, ওটা কি ফল, এই যে জানা বিভিন্ন জিনিস, কেউ কোনো গাছ চেনে না, সেটা আমাদেরই দায়। আমরা পরবর্তী প্রজন্মকে কিছুই চিনিয়ে উঠতে পারিনি, কিচ্ছু দিতে পারছি না আমরা, শুধু একটা মানে কার্বন ডাই অক্সাইডে ভরা একটা বাতাস, আর তার সাথে শুধু কংক্রিটের এই মাল্টিপ্লেক্স, আর সবার হাতে একটা করে ফোন ধরিয়ে দিচ্ছে, এছাড়া কিছু দেওয়ার নেই। তাই জন্য এই উৎসবগুলো আমার তো মনে হয় কাজের এগুলো উৎসবগুলো বোধ হয় এই যে বাচ্চাদের একসাথে করছে, করে কিছু তো একটা ভাবছি যে নামগুলো তো অন্তত কানে যাচ্ছে, দুজন মানুষও যদি সেটা নিয়ে সচেতন হয়, দুজন মানুষও যদি প্রকৃতিকে ভালোবাসতে পারে, তাহলেও বুঝবো যে সার্থকতা আছে। আমরা বাঙালি প্যান্ডেমিকের জন্য অনেকটাই সব কিছু মাটি হয়ে গেছে, কোনো জায়গাতে মেলামেশা জমায়েত তাই অবভিয়াসলি এখন আবার ছোটো ছোটো নেক্সট চ্যালেঞ্জের অনুষ্ঠান হচ্ছে, মেলা